তো তন্ময় ব্যানার্জি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা কি, তো দেখতেই পাচ্ছ, এটা একটা জিনিস। এটা দেখা যাক, এটা আর এই হচ্ছে কাঁচি। তো দেখা যাক, এটা আমি আনবক্সিং করবো আজকে। আমি কাটছি, এই সাইড দিয়ে হয়তো হবে কাটাটা। এটা হচ্ছে কি জিএসটি বিল। জিএসটি বিলের অবস্থা দেখো, পুরো একবারে ইয়ে হয়ে গেছে, একবারে চেপটে গেছে। এই যে JBL কোম্পানির হারমান বলে লেখা আছে। এটা হচ্ছে তোমার আনবক্সিং করবো আজকে। হ্যাঁ, এটা একটা মাইক, ইউটিউব যারা নিয়ম করি মাইক। এটা অনেকদিন দরকার ছিল, তো সেই জন্য নিলাম। আমি এটার লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে। হ্যাঁ, ওখান থেকে নিয়েছি, তার ডিটেলস পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এটা আনবক্সিং করা যাক। দেখি কাঁচি ছাড়া এমনি কাটা যাবে কি না। কাঁচি ছাড়া তো কাটা যাচ্ছে না, তো কাঁচি ব্যবহার করি। দেখো খুবই শক্ত জিনিসটা। দারুণ তো প্যাকিংটা, দেখো বন্ধুরা, দারুণ সুন্দর প্যাকিংটা করেছে। কিন্তু দেখো, দূর থেকে দেখাচ্ছি, ভালো করে দেখো তোমরা, দারুণ প্যাকিংটা। এর ভেতরে দেখা যাবে কী আছে। এর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে ইউজার গাইড। কীভাবে এটা মানে ব্যবহার করতে হয়, তার ইউজার গাইড বক্স ইনক্লুড। এর মধ্যে কী কী আছে: CSLMR লাভালিয়ার মাইক্রোফোন উইথ ইয়ারফোন ক্যারিং পাউচ, টাইট লিফ ইন্টু 2 উইন্ডশিল্ড ইন্টু 2 TRS অ্যাডাপ্টার। তো এর মধ্যে আছে এইগুলো। হ্যাঁ, এই যে ছবিটা দেখুন।